দুঃখে কে নিয়ে ওর দেশে ফিরিয়ে দিয়েছো। আমি তোমারে বঞ্চিত দেবো, তোমার গৃহ মাঝে
যখন যে যেখানে যখন বিপদে পড়বে একবার তুমি আমায় না স্মরণে করে বাবা সর্বদাই আমি তোমার পশ্চাতে ছায়ার মায়ায় মতো থাকব ঠিক আছে মা তাহলে এসে দুঃখে আসছি বাবা দুঃখে আমার দুঃখে কি আমার দুঃখে কি তোমরা কেউ দেখেছ জানি তো আমার দুঃখে কি না গো আমি আমি অনেক দিন এই বুকে করে আদর করিনি কত দিন হয়ে গেছে আমার আমার দুঃখে কি আমি এই বুকে আদর করতে পারিনি গো আমার দুঃখে না গো আমার দুঃখে কত বড় হয়ে গেছে আমার দেখার জন্য না গো আমার মনটা কেমন হচ্ছে বলো না তোমরা তোমরা কেউ দেখুনি আমার দুঃখে কে আমার দুঃখে তোমরা কেউ দেখুনি সবাই চুপ করে আছে জানো তো এই হাত দিয়ে না গো আমার দুঃখে কে কতদিন আমি আদর করে গালে তুলে খাওয়াই নি গো আমার দুঃখে আমার কাছে ফিরে আসলে না গো আমি ওকে আদর করে বুকে জড়িয়ে এ হাত দিয়ে আবার ওকে পাখির মতো করে খাওয়াবো জানো তো কিন্তু কিন্তু আমার দুঃখে এখনো আসেনি আমার দুঃখকে আমি এখনো খুঁজে পাইনি না না আমি আমার দুঃখকে যতদিন না খুঁজে পাবো ততদিন ততদিন আমি এই রাস্তা রাস্তায় ঘুরবো এই নদীর কিনারায় কিনারায় ঘুরবো দুঃখে Yeah.
ওরে বুঝিয়ে এবারে যাবে মনে ও বাবা রে ও বাবা রে ও বাবা রে আরে দুঃখের মা বেওয়া সাত দিন হয় না খাওয়া বুড়ি বুঝিয়ে এবারে যাবে মরে ও বাবা রে ও বাবা রে আরে কেহ যদি থাকো বুড়ি এসে দেখো বুড়ি বুঝিয়ে এবারে যাবে মরে ও বাবা রে ও বাবা রে ও বাবা রে ও জল তোমার মায়ের চোখে গায়ে হাত দাও দিলে তোমার মা চেয়ে দেখবে তোমাকে চিনতে পারবে তোমার চাচা জানরা তোমার কাছে যত রকম অন্যায় করেছে আমি ওদের কাছ থেকে দেখবে আমি ওদেরকে শাস্তি দেবো
তোমাকে যতটা শাস্তি দিয়েছে আমি ঠিক ততটাই শাস্তি দেব। কিন্তু এখন এখন চলো বাবা, চলো আমার সঙ্গে, চলো আমার সঙ্গে, চলো বাবা আমার সঙ্গে চলো। আমি আমি মায়ের কাছে কারার করেছি, আমার দুঃখ ফিরে আসলে এই নগরে নগরে ভিক্ষা করে আমি মায়ের হাজত দেব বাবা। আমার আমাকে যখন ফিরিয়ে দিয়েছে বনের মা বনবিবি, আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিয়েছে, তাই তো আমি নগরে নগরে ভিক্ষা করে আমি মায়ের হাজত দেব। চলো বাবা আমরা ভিক্ষা করতে যাই। আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। আরে মায়ের নামে হাজত দেব, মায়ের নামে হাজত দেব যদি ভিক্ষা পাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। আরে মায়ের নামে হাজত দেব, মায়ের নামে হাজত দেব যদি ভিক্ষা পাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। আরে বসে আছেন মামাসিরা, মদের ভিক্ষা দেবেন তোমরা, বসে আছেন মামাসিরা মদের ভিক্ষা দেবেন তোমরা, নিজের সন্তান সুখী হবে কলের সন্তান সুখী হবে মায়ের বরে, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। আর কলের স্বামী ভালো থাকবে, কলের স্বামী ভালো থাকবে মামন বাড়ি, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। আর মায়ের নামে দেব হাজত, মায়ের নামে দেব হাজত যদি ভিক্ষা পাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই, আইরে দুঃখে আয় আমরা ভিক্ষা করতে যাই। চলো বাবা আমরা মাকে হাজত দিয়ে আসি, চলো। মনাই মনাই আমি শুনেছি সেই দুঃখে নাকি সে ফিরে আসছে, তাই তার বনে আমরা যা দিয়েছিলাম যা প্রতিজ্ঞা করেছিলাম সেই প্রতিজ্ঞা মতো আমরা কোনো কাজ করিনি, তাই সে আমাদের এসে বাড়িতে ফিরে এসে আমাদের সহজে ছেড়ে দেবে না। দাদা আমরা তো তাই ভাবছিলাম। কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। আমাকে চিনতে পারলো না সদাবর সাহেব? না তাহলে আমি কি আমাকে চেনো? আমি হলাম বাচ্চা দুঃখের সেনাপতি। বাচ্চা দুঃখের সেনাপতি? কি অভিপ্রায় নিয়ে আমার এখানে এসছো? আমি আসলাম আপনার কাছে এই পত্র দিতে। পত্র? কিসের কিসের পত্র বলো? এই পত্রটি পড়ে দেখলে আপনি সবই বুঝতে পারবে। ভাই মরাই দেখো তো এই পত্রে কি লেখা আছে। মাননীয়
আপনি যখন মোহরে যান তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার সঙ্গে আপনার কন্যার বিবাহ দেবেন। এই পত্রবাহকের কাছে আপনি আপনার কন্যার বিবাহের দিন ধার্য করে পত্রবাহকের কাছে পাঠিয়ে দেবেন, অন্যথায় প্রাণদণ্ড। এভাবে এভাবে পত্র লিখেছে সে, তাহলে তো আর আমাদের এখানে মোটে দেরি করা লাভ নয়, প্রয়োজন নেই, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। সে কারণ সে এসে এখনই আমাদের তার আগে যুদ্ধের আহ্বান করে গেলাম, তাই নাকি? বেশ মনোয় তাই হবে। বলছি কি, যখন যুদ্ধের আহ্বান করে গেছে তখন সে সহজে ছেড়ে দেবে না, তাই বলছি আমরা এই মুহূর্তে চলো এখান থেকে পালিয়ে যাই। তাই তো যে কোনো প্রকারে আমার এখান থেকে এই বরিজাটি ছেড়ে আমাকে পালাতে হবে। না না, আমি আর এক মুহূর্ত বিলম্ব করবো না, আমি এই মুহূর্তে পালাই। কি বাবা দুঃখে, তুমি ফিরে এসছো বাবা? বাবা বাবা, আমি আমি যা করেছি ভুল করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা। ক্ষমা হবে না, ক্ষমা হবে না। তাহলে ক্ষমা করবে না, তাই তো? তাহলে তুমি আমার সাথে যুদ্ধ করবে? ঠিক আছে, এসো দেখি তোমার বাহুতে কত বল আছে, আমি আজ বুঝিয়ে দেব। আমি অনেক অন্যায় করেছি বাবা, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী বাবা। বাবা দুঃখে আমি আপনার কন্যার সঙ্গে শাদি দেবে, হ্যাঁ কি না? হ্যাঁ
प्रतिज्ञा करेछिलाम महले जावार समय जे आमी तोमाके 500 टाका देबो बाड़ी फिरे एसे आमार एकमात्र कन्या चम्पाके आमी तोमार हाथ संगे साधी देबो आमी एखोनो कथा दिच्छि আমি আমার একমাত্র কন্যাকে আমি তোমার সাথে শাদি দেব বাবা তুমি আমাকে মুক্তি করে দাও এ কি করছিস বাবা তোমার এই দুই চাচা জানকি বন্দি করেছো না বাবা না এটা অন্যায় একজন অন্যায় করলে আরেকজনকে অন্যায় করতে নেই বাবা অন্যায় করতে নেই চাচা জানদের মুক্তি করে দাও বাবা মুক্তি করে দাও যাও মুক্তি করে দাও চাচা জানদের এসো সেনাপতি চাচা জানদার মুক্তি করে দাও না বাবা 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 দুঃখে আমি নিজে মুক্তি করে দিচ্ছি কেমন ভাবি যান এসো ভাই ধনা এসো ভাই মোনা আমার দুঃখে বাচ্চা তাই অজান্তে এত বড় শাস্তি দিতে চলেছে ভাবি যান আমার দুঃখের হয়ে আমি ক্ষমা চাইছি ভাই ভাবি যান এসো আমি তোমাদের মুক্ত করে দিচ্ছি এসো অভিজান এসো ভাই মোনা এবার ভাই ধোনা অভিজান আমার দুঃখকে যে কারার করে তুমি মহলে নিয়ে গিয়েছিলে এসো অভিজান এবার তুমি পূরণ করে ভাই এসো অভিজান এই কে আছিস মা চম্পাকে পাঠিয়ে দে বাবা দুঃখে বাবা দুঃখে ভাবিজান আমি বনে মহল করতে যাওয়ার সময় আপনার কাছে যে প্রতিজ্ঞা করেছিলাম আমি তাই এই প্রতিজ্ঞা পালন করতে চলেছি মা চম্পা আর বাবা দুঃখেকে আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে ওদেরকে আমি শাদি দেব না ভাই আগে হবে মায়ের পূজা তারপরে হবে আমার দুঃখের আর চম্পার শাদি বেশ ভাবিজান আপনার কথা রাখতে আমি আমি সিদ্ধের মাথায় শিরোধার্য করে দিচ্ছি বেশ ভাই বাবা দুঃখে তোমার মাকে এখানে আনায়ন কর বাবা আমি তাদেরকে হাজত দিতে চাই হ্যালো আমাদের গান শেষ পর্বে নায়ক বাবুরা যারা পূজা দেবে তারা চলে এসো আমরা এখনই পূজার আয়োজন করব Oh!
ফুল তুলো শিগার জলে পূজিলে মাকে মেলে ফুল তুলো শিগার জলে পূজিলে মাকে মেলে আর ফুল তুলো সবাই একটু পিছিয়ে বসে এদিকে চলে এসো। সবাই ফুল নিয়ে নাও একটা করে হাতে। পূজানো মাগো মম ভক্তির পূজানো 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 আমি চাই না মাগো অন্য কিছু তোমার করুণা দান এসে দেখা দাও অধম সন্তান ডাকে মা তোমার এসে দেখা দাও পূজানো মাগো পূজানো পূজানো মাগো ভক্তির পূজানো আজ সমা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ তলে এসো মা জননী পূজিব আমি পূজি সমাগো ভক্তির জননী এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ তলে এসো মা জননী
মাগো মাতা সোনার মুকুর দে মগোলা সোনার হার এসো মা জননী পূজিব তোমার এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ দুখানি মাগো মাতা সোনার মুকুর দে মগোলা সোনার হার এসো মা জননী পূজিব তোমার এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ খানি মাগো হাতে সোনার বালা দেব গলায় সোনার হার এসো মা জননী পূজিব তোমায় আজ এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ দুখানি মাগো পায়ে সোনার নপুর দেব গলায় সোনার হার এসো মা জননী পূজিব তোমার এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ দুখানি মাগো পায়ে সোনার জবা দেব গলায় সোনার হার এসো মা জননী পূজিব তোমায় আজ এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার ভক্তির প্রাণ মাগো পূজা পাবে তুমি ভূমণ্ডলে পূজা পাবে তুমি ধরাধরে মাগো পূজা পাবে তুমি ভূমণ্ডলে আরে পূজা পাবে তুমি সারা ভূমণ্ডলে ওই এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ তলে আজ এসো মা জননী পূজিব আমি পূজিব তোমার চরণ দুখানি আজ এসো মা জননী সংকেত ধ্বনি হলুদ ধ্বনি মা বনবিবিধানে একবার আমির আমির বলো মা বনবিবিধানে একবার আমির আমির নায়ক ভবন কি নায়ক ভবন কি দেশ দশের মঙ্গল কি নায়ক ভবন কি দেশ দশের মঙ্গল কি নায়ক ভবন কি মা বনবিবির নামে একবার আমির আমির বলো এবার সবাই মিলে একটু ঘুরে দাঁড়াও তোমাদের ছবিটা হয়ে যায় সবাই একটু উঠে এদিকে ঘুরে দাঁড়াও মা বনবিবি ধ্যান একবার আমিন আমিন মা বনবিবি ধ্যান একবার আমিন মা বনবিবি ধ্যান একবার হ্যালো